হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের ইঞ্জিন বিক্রি করার সম্পূর্ণ একটি প্রক্রিয়া। সো ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আমাদের কাছ থেকে ইঞ্জিন কিনতে চান তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে কাস্টমারের নিকট এই ইঞ্জিন খুব সুন্দরভাবে সার্ভিসিং করে পৌঁছে দিই। সুতরাং আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা ভিডিওতে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি হলো লিস্টার পিটার ইঞ্জিন। আমরা 2 সপ্তাহ পূর্বে এই ইঞ্জিনটি কাস্টমারের নিকট বিক্রি করি। আমাদের ব্যবসায়ের সিস্টেম হলো আমরা প্রতিটি ইঞ্জিন কাস্টমারের কাছে বিক্রয়ের পূর্বে খুব ভালোভাবে সার্ভিসিং করিয়ে দিই। সার্ভিসিং করানোর সময় ইঞ্জিনে কোনো যন্ত্রপাতি নষ্ট থাকলে তা চেঞ্জ করে দিই। এই ইঞ্জিনটি সার্ভিসিং করাতে গিয়ে আমাদের বিভিন্ন পার্টস পরিবর্তন করতে হয়েছে। আমরা তা পরিবর্তন করে দিয়েছি যাতে করে কাস্টমার অনায়াসে এই ইঞ্জিন হতে দীর্ঘদিন খুব ভালোভাবে সার্ভিস পেতে পারে। আসুন এখন আপনাদের জানিয়ে দিই এই ইঞ্জিন সম্পর্কে। এটি হলো লিস্টার পিটার 3 সিলিন্ডার ইঞ্জিন। এই ইঞ্জিনের হর্স পাওয়ার হলো 29 এবং এই ইঞ্জিনটি ডিজেল চালিত একটি ইঞ্জিন। এই ইঞ্জিনটি সার্ভিসিং করানোর পূর্বে ডিজেল এবং মোবিল পরিবর্তন করা প্রয়োজন ছিল এবং আমরা তা করে দিই। ডিজেল এবং মোবিল পরিবর্তনের পরে কোনো ধরনের সমস্যা আছে কিনা তা আরও একবার চেক করে নেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস খুব নিখুঁতভাবে চেক করে দেওয়ার পরে আমরা এই ইঞ্জিনটি স্টার্ট দেওয়ার জন্য পরিকল্পনা নিই। এই ইঞ্জিনটি বাইক এবং কারের মতো সেলফ স্টার্টের মাধ্যমে স্টার্ট হয়ে থাকে। কোনো ধরনের হ্যান্ডেলের প্রয়োজন হয় না। খুব ইজিভাবে ব্যাটারির সাহায্যে এই ইঞ্জিন অনায়াসে সেলফ স্টার্ট দেওয়া যায়। তাই আমরা ব্যাটারির কানেকশন সম্পন্ন করি। এখন সেলফ স্টার্ট দেওয়ার পালা। আসুন দেখে নেওয়া যাক কিভাবে সেলফ স্টার্ট দিতে হয়। কথা বলতে হবে। গিয়ার ফেলে দেখেন। সো ভিউয়ার্স, আমাদের ইঞ্জিনের সম্পূর্ণ সার্ভিসিং শেষ এবং আমরা ইঞ্জিন স্টার্ট দিয়ে দেখেছি ইঞ্জিনে কোনো প্রকার সমস্যা নাই। ইঞ্জিন খুব ভালোভাবে রান করেছে। আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন।